ভিউয়ার্স, এই ওয়াটার হিটারটির কয়েল খারাপ হয়ে গেছে। এই দেখেন আপনারা, পানি বাইরে আছে, ভিতরে কয়েল খারাপ হয়ে গেছে। তো এইটি আমি বদলি করব। এখন এইটি খুলে আরেকটি নতুন ফিটিং করব। পানির মধ্যে কারেন্ট চলে আসতেছে, সেজন্য আমি এই ওয়াটার হিটারের কয়েলটি বদলি করে দেব। আপনারা দেখতে থাকেন কয়েল কীভাবে পাল্টানো হয়। নতুন একটা আনছি, এটি ফিটিং করবো আমি। দেখেন এই কয়েলটি এই ওয়াটার হিটারে ফিটিং করব। ওয়াটার হিটার এখন ফুল পানি, এখানে 30 লিটার পানি আছে। এই পানিগুলি বাইর করতে হলে আপনাকে এই 9 লিটার বাল্ব এটি খুলতে হবে। এখানে পানি ঢুকবে, বাইরে হওয়ার রাস্তা নেই। এখানে ওয়াশার আছে এবং স্প্রিং আছে, পানি ঢোকার রাস্তা, পানি নিচে আসার রাস্তা না। কারণ এটি দেওয়ার কারণ হলো এটার কয়েলটি ঠিক ভালো থাকার জন্য। এটি না থাকলে কয়েল খারাপ হয়ে যাবে, কারণ এটি যদি না থাকে পানি নেমে কয়েল ফুলে যাবে। সেই জন্য আমি যখন এখন কয়েল বদলে করবো, এই বাল্বটি খুলে ফেলতে হবে। 9 লিটার বাল্বটি খুলে ঠান্ডা পানি বাহির করতে হবে। এখানে সাধারণত পাইপ লাগিয়ে দিতে হবে, কারণ এখানে ইলেকট্রিক যন্ত্র আছে। ইলেকট্রিক এখানে পানি পরে কি নষ্ট হয়ে যাবে, এখানে সকেট আছে। সেজন্য আমাকে সব সাথে সাথে একটা পাইপ লাগিয়ে দিতে হবে। ওয়াটার হিটার নামিয়ে নিয়েছি। এখন এই কয়েলটি খুলতে হবে। এই কয়েলটি খোলার জন্য একটি 5 ড্যাশ লাগবে। দেখেন এটি কিরকম হয়ে গেছে। আমি একটু নতুন ফিটিং করবো। এখানে একটা ওয়াটারের মতো করতে হবে, কারণ নয়তো আগের মতো লিক করবে। পুনরায় ভালো মতো করে টাইট দিতে হবে। নাম লিটার বাল্বটি অবশ্যই লাগাবেন। এটি না লাগালে কয়েল তাড়াতাড়ি খারাপ হয়ে যাবে। এখন আমি তারে কানেকশন দিতেছি, নিউট্রাল ফেজ এবং আর্থ।
এই সেট হলো ঠান্ডা পানি আর এই সেট হলো গরম পানি। এখন পানি মতলব হয়ে গেছে, পানি কোল্ড হয়ে গেছে ওয়াটার হিটারে। আমি এখন সুইচ চালু করবো। হ্যাঁ দেখেন এখন পাওয়ার চালু হয়ে গেছে। 2-3 মিনিট পর পানি গরম হতে শুরু করবে। ওকে, এখন আমি কভারটি বন্ধ করে দেবো।